ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ উত্তরাকাণ্ড। ইষ্টবর লাভ করি পুলকিত মনে, মনসুখী যান চলি ব্রহ্মার সদনে। ভাতৃগণ রাম পদে করিয়া বন্দন, সংকুচিত হৃদে সবে চাহে ঘন ঘন। জিজ্ঞাসা করিবে কিছু বাসনা অন্তরে, সংকোচে কেহই কিছু বলিতে না পারে। হনুমান প্রতি সবে চাহে ঘন ঘন, জিজ্ঞাসা করিলেন যদি পবনরন্দন। যাহা শুনি ভ্রম দূর হয় সবাকার, প্রভু মুখে সেই কথা ইচ্ছা শুনিবার। অন্তর্যামী ভগবান জানিতে পারিয়া, জিজ্ঞাসেন হনুমানে প্রফুল্ল হইয়া। মনের বাসনা কিবা বল দেখি মোরে, হনুমান কহে তবে জোড়ো কর করে। শুনো দিন দয়াময় করি নিবেদন, ভরত জানিতে কিছু করিয়া কঞ্চন। সংকোচে না পারে কিছু জিজ্ঞাসা করিতে, নিবেদন করি প্রভু তাই তব পদে। শুনিয়া কহেন রাম শুনো কপিবর, ভরত আমাতে কিছু নহিক অন্তর। এত শুনি প্রভুপদ ভরত ধরিল, মধুর বচনে তারে কহিতে লাগিল। প্রণত জনের দুঃখ করহ হরণ, কৃপা করি রঘুমণি শুনো বিবেদন। শোক মোহনা হিমম অন্তর মাঝারে, আনন্দের মূর্তি তুমি ইভব সংসারে। তোমার কৃপায় সব বাঞ্ছা পূর্ণ হয়, একটি আবদার মোর রাখময়। চিরদাস আমি প্রভু জানিবে তোমার, দাসে সুখ দেওনাথ তুমি অনিবার। সাধুর মহিমা আছে বেদে ও পুরাণে, নানা রূপ বর্ণে উহা বিবিধ বিধানে। সাধুর প্রশংসা তুমি নিজ মুখে করো, বিশেষ করুণা তব তাদেরও উপর। তাদের লক্ষণ শুনি অন্তরে বাসনা, কৃপা করি বলি তাহা পুরাও কামনা। সাধু আর অসাধুতে ভেদ কিবা হয়, বুঝায়ে বলহ মোরে ওহে দয়াময়। ভারতের এই কথা শুনিয়া শ্রবণে, কহিতে লাগিল রাম পুলকিত মনে। শুনো ভাই বলিতেছি সাধুর লক্ষণ, বেদেতে পুরাণে আছে ইহার বর্ণন। কুঠার ও চন্দনের আচরণ যথা, সাধু অসাধুর যেন কর্ম হয় তথা। কুঠার চন্দনে করে যখন কর্তন, চন্দন তাহারে করে সুগন্ধ অর্পণ। সেহেতু চড়িয়া বসে দেবতার শিরে, চন্দন সবার প্রিয় জগত সংসারে। কুঠারের মুখদণ্ড কর দর্শন, অগ্নিতে দহিয়া তাহা পিঠে ঘন ঘন। পর দুঃখে দুঃখী হয় সদা সাধু জয়, পর সুখে সুখী হয় তাহারা নিশ্চয়। বিষয় বাসনা কভু না রাখে অন্তরে, সমদর্শী সর্বক্ষণ ইভব সংসারে। সুখ দুঃখ ভয় লোভ করে বিসর্জন, দীনজন প্রতি দয়া করে প্রদর্শন। মনোবাক্যে ভক্তি রাখে আমার উপরে, সবাকারে দেয় মান যত্ন সহকারে। আপনি অমানি হইয়া রহে সর্বক্ষণ, প্রাণেরও সমান প্রিয় মম সেই জন। কামনা কিছুই তারা না রাখে অন্তরে, মম নাম হৃদি মাঝে সদা জপ করে। আনন্দ আলয় তারা বিনয় আলয়, শান্তিময় সদা সবে সরলতাময়। পরাপ্রীতি রাখে তারা বিপ্রপদ পরে, সাধুর লক্ষণ এই সহিনুপমারে। কঠোর বচন মুখে না আসে কখনো, না হিটলে সমদম নীতি বা নিয়ম। সমদম অর্থাৎ চিত্তস্থির, দম ইন্দ্রিয় সংযম। কিবা স্তুতি কিবা নিন্দা দুই তুল্য তার, মোর পাদ পদ্মে প্রেম রাখে অনিবার। আমারও পরম প্রিয় সেই সজ্জন, গুণেরও আধার আর সুখেরও সদন। অসাধু লক্ষণ ভাই শুনো এইবার, সযতনে তাদের ভঙ্গ কর পরিহার। তাহাদের সঙ্গ কভু যদি করা যায়, হইতে পারিবে কষ্ট পাইতে হইবে কষ্ট দুঃখের জ্বালায়। দুষ্টা গাভী সঙ্গে থাকি কপিলা যেমন, যন্ত্রণা পাইয়াছিল ঘটিবে তেমন। সন্তাপে পূরিত হয় খলের হৃদয়, পরধন দেখে যদি অনুতপ্ত হয়। পরনন্দা যদি পশে তাহার শ্রবণে, হারাধন পায় যেন ভাবে ইহা মনে। রোষ লোভ মদ কাম অতিশয় তার, পাপ কর্মে মতি তার ধায় অনিবার। কপট কুটিলতার সতত হৃদয়, সবার উপরে সদা থাকে নিরোদয়। হেতু বিনা সাবধানে শত্রুতা সে করে, অপকার করে হিতকারীরও উপরে। সকলের সঙ্গে করে কপট ব্যবহার, সব কাজে হয় তার কপট আচার। মিষ্ট বাক্য বলে বটিয়ে ময়ূর সমান, সে হৃদয় কঠোর ভাব সদা বিদ্যমান। হৃদয় করে সদা ভুজঙ্গ ভক্ষণ,
পরদারে সদা তার রত রহে মন, পরদ্রোহ করে সদা একান্ত যতনে, পরধন লয় হরি পুলকিত মনে, পর অপরাধ রত রহার সদা সর্বক্ষণ, তেমন পামর আর না হয় দর্শন। সত্য বটে সেই জন নরদেহ ধরে, নিশাচর তুল্য কিন্তু সর্বকার্য করে, লোভ উত্তরীয় করে সেই জন ধারণ, লোভ শয্যাপতি করে তাহাতে শয়ন। শিষ্ণুদর পরায়ণ সর্বক্ষণ হয়, শিষ্ণুদর পরায়ণ অর্থাৎ রতি বাঞ্ছা ও পেটুক, কদাচ হৃদয়ে নাহি রাখে যম ভয়, গৌরব কাহারও যদি পশিল শ্রবণে, দীর্ঘশ্বাস জাড়ে যেন তপ্ত হয় মনে। জড়রোগী দীর্ঘশ্বাস ছাড়ে যে প্রকার, সেই রূপ দীর্ঘশ্বাস দেখা যায় তার। কাহারও বিপদ যদি করে নিরীক্ষণ, বিশ্বপতি হইল যেন হেন করে মন। লোক্রোধ লোভ লম্পট তা তাহার ভূষণ, নিজ পিতা গুরুদি যে না করে গণন। নিজের অনিষ্ট হয় তাহারও স্বীকার, পরের অনিষ্ট যাতে করে অনিবার। হরি কথা ভ্রমে নাহি সে করে শ্রবণ, সাধু সঙ্গ নাহি করে ভ্রমেরও কহন। মোহবশে পরদ্রোহ নিরন্তর করে, পরধনে হবে ধনী বাসনা অন্তরে। সতত বেদের নিন্দা করে যেই জন, দ্বিজদ্রোহ দেবদ্রোহ করে অনুক্ষণ। সুবেশ ধরিয়া কত কপটতা করে, দম্ভ করি ভ্রমে সদা গর্বিত অন্তরে। সত্যযুগে হেন খল না ছিল কখনো, দাপরেতে কিছুমাত্র লভয়ে জনম। কলিতে অসংখ্য খল দর্শন হয়, ফলে পরিপূর্ণ সদা চরাচর রয়। পর উপকার হয় পরম ধরম, পরপীড়া সমপাপ না হয় দর্শন। এ কথা লিখিত আছে বেদে ও পুরাণে, বুধগণ এই কথা কহে সর্বগণে। বুধগণ অর্থাৎ জ্ঞানীগণ। নরদেহ ধরি সেই সংসার মাঝার, অপরজনেতে কষ্ট দেয় অনিবার। মহাদুঃখ করে ভোগ সেই দুষ্টজন, তাহার সমান পাপী না হয় দর্শন। মোহবশে মানুষেরা মহাপাপ করে, পরলোক করে নষ্ট স্বার্থেরও খাতিরে। শুভাশুভ কর্ম যাহা কিছু হয়, আমি তার ফলদাতা জানিবে নিশ্চয়। এই কথা মনে মনে করিয়া বিচার, আমারে ভজিবে নিত্য সবে অনিবার। দুঃখময় এ সংসার ভাবিয়া অন্তরে, সর্বকর্ম পরিহার করি যত্ন করে। দেবমুনি সবে মরে থেবে অনুক্ষণ, আমার প্রসাদে সুখী হয় সর্বজন। সাধুর অসাধুর যাহা করিন লক্ষণ, সর্বদা মনেতে ইহা রাখিবে স্মরণ। তাহা হইলে কভু নাহি সংসারে ডুবিবে। আরও এক কথা বলি শুনো এবে সবে, মায়ের রচিত হয় এ বিশ্ব সংসার। দোষ গুণ কিছু নাহি করিবে বিচার, বুদ্ধিমান জন তাহা বিচার না করে। অজ্ঞানে বিচার করি মহা দুঃখে পড়ে। ভাতৃগণ রাম মুখে এসব শুনিয়া, মহাপ্রেমে পুলকিত হরষিত হিয়া। মহানন্দে মগ্ন হয় পবন নন্দন, আপন গৃহেতে রাম করেন ভ্রমণ। নিত্য নিত্য এইরূপ কত লীলা হয়, কে বুঝিতে পারে তাহা কারো সাধ্য নয়। নারদ প্রত্যহ আসি অযোধ্যা নগরে, রামলীলা গান করে আনন্দের ভরে। রামের বিবিধ লীলা করি দর্শন, বর্ণন করেন গিয়া ব্রহ্মার সদন। শুনি মহা সুখে মগ্ন হন পদ্মজনী, পদ্মের ওপর জন্ম ব্রহ্মা। পুনঃ পুনঃ নারদের কহে শুনো মুনি, রামলীলা করগান আমার গোচরে। শুনিয়া পরম প্রীতি লোভী অন্তরে, সনকাদি ঋষিগণ ব্রহ্মপরায়ণ। ব্রহ্মধ্যানে অবস্থিত তারা সর্বক্ষণ। তথাপি নারদ মুখে রামলীলা শুনি, নারদের বলে ধন্য ধন্য ঋষে তুমি। রামলীলা গান তারা করিয়া শ্রবণ, সমাধি ভুলিয়া গিয়া বিমোহিত হন। সাদরে রামের গুণ করেন শ্রবণ, মহাপ্রেমে অধিকারী এই ঋষিগণ। জীবন মুক্ত তারা সবে এ ভব সংসারে, ব্রহ্ম ধ্যানে রহে তারা একান্ত অন্তরে। তথাপি সে ধ্যান ছাড়ি করেন শ্রবণ, রামেরও অপূর্ব লীলা শ্রুতি মনোরম। রাম গাথা শুনিবার ইচ্ছা নাহি যার, পাষাণে গঠিত স্মৃতি জানিবে তাহার। গুরু ও ভাতৃগণ সমক্ষে শ্রীরাম কর্তৃক
পুরজন দিগের প্রতি উপদেশ। শ্রীরামেরও আমন্ত্রণ শুনিয়া শ্রবণে গুরুদেব ভাতৃগণ আসেন সেখানে। অন্য অন্য বিপ্রবার পূর্ববাসী যত রামেরও আহ্বানে সবে হয় উপনীত। ভক্ত ভয় বিভঞ্জন শ্রীরাম তখন সবাকারে সম্বোধিয়া কহেন বচন। আমারও বাক্যেতে মন দাও হে সকলে, অহংকার নাহি রাখো কদাচ অন্তরে। মম উপদেশে মান্য করে যেই জন, সেই জন হয় মম অতি প্রিয়জন। অন্যায় বচন যদি শুনহ শ্রবণে, অবশ্যই প্রতিবাদ করিবে সেক্ষণে। ভাগ্য বেশে নরদেহ করেছ ধারণ, দেবের দুর্লভ ইহা শাস্ত্রেরও বচন। ইহলোক হয় মাত্র সাধনেরও ধাম, নরদেহ মোক্ষদ্বার ত্রাহি তাহে আন। এই দেহ লাভ করি যেই নরাধম, পরকাল হেতু নাহি করয়ে সাধন। সেই জন পরকালে ঘোর দুঃখ পায়, মাথা করি অনুতাপ করে হায় হায়। বিষয় ভোগের জন্য নরদেহ নয়, সাধন করিবে মাত্র শাস্ত্রে হেন কয়। শঠ দুঃখ দুষ্ট ভোগী হয় যে জন সংসারে, গরল ভোজন সেই সুধা ছাড়ি করে। তাহারে কেহই ভালো না বলে কখনো, পরশমণি ত্যাগ করি করে সেই অভাজন। কুঞ্জা ফল ধরি লয় পরম আদরে, কে তারে বলিবে ভালো বলো দেখি মোরে। উদ্ভিজ্জ সেদুজ আদি জীব চারি শ্রেণী, নানাজনী ভ্রমে সদা আপনা আপনে। ব্রহ্মাণ্ডে 84 লক্ষ জনি বিদ্যমান, সর্বত্র জীবেরা হয় ক্রমে ভ্রমমান। মায়ার প্রেরণা বসে যত জীবগণ, নিরন্তর ঘুরি ঘুরি কর এ ভ্রমণ। কর্মগুণে কাল গুণে স্বভাবেরও গুণে, এই রূপে নানাজনী ক্রমে ক্রমে ক্রমে। যখন করুণা হয় আমার অন্তরে, তখনও মানব দেহে জীবগণ ধরে। নরদেহ নৌকা তুল্য এ ভব সংসারে, মোর কৃপা সমীরণ জানিবে অন্তরে। তাহাতে কর্ণধার যদি সাধু গুরু হয়, সুদুর্লভ বস্তু হয় জানিবে নিশ্চয়। দুর্লভ মানব দেহ ধারণ করিয়া ধারণ, সংসার সাগর পারে না যায় যে জন। অকৃতজ্ঞ মন্দমতি জানিবে তাহারে, আত্মহত্যা গতি লাভ সেই জন করে। ইহ পরলোকে সুখ বাঞ্ছে যেই জন, অবশ্য রক্ষিবে সেই আমারও বচন। সুখ প্রদর্বত যদি আমারও ভকতি, শ্রুতিতে পুরাণে আছে এসব ভারতী। সাধন কঠিন বড় বাড়িবে অন্তরে, বাধা বিঘ্ন বহু আসি ঘিরি বসে তারে। কিছুতে সুস্থির কভু নাহি হয় মন, চঞ্চল হইয়া ভ্রমে সদা সর্বক্ষণ। সকল সুখের খনি জানিবে ভকতি, বহু ভাগ্যে লাভ করে সেজন সুকৃতি। সাধু সঙ্গ বিনা তাহা কভু নাহি পায়, বহু পুণ্য রাশি মধু সাধু সঙ্গেতে জুটায়। সাধুর সহিত যদি ঘটে সুমিলন, সংসারের ক্ষয় হয় তবে তো তখন। কায় মনে বিপ্রপদ সেবা যদি কর, একমাত্র পুণ্য সেই খ্যাত চরাচর। আর এক গুপ্ত কথা শুনহ সকলে, বিনয়ে জানাই আমি সবার গোচরে। শিবেরও ভাজনা নাহি করে যেই জন, মমভক্তি সেই জন না পায় কখনো। কিছুমাত্র কষ্ট নাই ভকতির পথে, যোগ জপ যোগ্য তপ নাহি তাহাতে। ভক্তের অন্তরে কভু কুটিলতা নাই, সরল স্বভাব আর জানিবে সবাই। মুখেতে আমার দাস বলে যেই জন, অথচ অন্তরে করে অন্য আকিঞ্চন। কোথায় বিশ্বাস তার আমার উপরে, দেখো দেখি বিচারিয়া সকলে অন্তরে। অধিক বলিয়া আর কিবা প্রয়োজন, নিষ্কপট প্রেম করে যেই কোনো জন। সর্বক্ষণ বশীভূত থাকিয়া আমি তার, তাহার রক্ষক রূপে রহি অনিবার। শত্রুতা নহে কভু তাহারও অন্তরে, সব দিক সুখময় সর্বদানে হরে। নিষ্পাপ অক্রোধ জ্ঞানী সেই জন হয়, সাধুর সংসর্গ করি হয় প্রেমময়। বিষয় তৃণের সম করে দর্শন, অপবর্গে স্বর্গ নাহি থাকি আকিঞ্চন। মম নামে গানে আর কোন গ্রাম গানে, দেখিবে শততরত সেই ভক্তজনে। মায়া মদ মোহ আর তার না রহে কখনো,
চিদানন্দ পূর্ণ সুখে লভে সেই জন। রামের মুখেতে শুনি অমৃত বচন, সকলে ধরিল আসি প্রভুর চরণ। বলিল শুনহ প্রভু তুমি কৃপাময়, প্রণতের দুঃখ হারি তুমি নিশ্চয়। প্রণত অর্থাৎ প্রণামকারী, এমন সুশিক্ষা দিবে আর কোনো জন, তোমা বিনা হেন জন না করি দর্শন। মাতা বলো পিতা বলো স্বার্থরত সবে, একমাত্র পরহিতকারী তুমি ভবে। তুমি আর ভবভক্ত বিনা সবজন, স্বার্থেরত সর্বক্ষণ করি দর্শন। পরমার্থ চিন্তা নাহি স্বপ্নে কেহ করে, আপন প্রাপন স্বার্থ সবাই নিহারে। প্রেমপূর্ণ এই বাক্য করিয়া শ্রবণ, আনন্দে মগন হন অযোধ্যা রাজন। আদেশ দিলেন পরে সভা জনগণে, সকলে চলিয়া গেল আপন ভবনে। পথে পথে রাম কথা কীর্তন করিয়া, উপনীত হয় সবে নিজ গৃহে গিয়া। শ্রীরাম বশিষ্ঠ সংবাদ। রাম সকাশে বশিষ্ঠের ভক্তিবর প্রার্থনা। শুভধাম গুণমণি রাম দয়াময়, বসিয়াছেন সুখী আপন আলয়। আসিলেন বশিষ্ঠ তাহারও সদনে, আদর করিলা রাম বিবিধ বিধানে। পদ ধৌত বাগরি দিল প্রভু রঘুবর, ধরিলেন পাদদোগ মস্তক উপর। মুনিবর ধীরে ধীরে বলিলা তখন, শুনো কৃপাময় তাহা করি নিবেদন। তোমার রচিত দেখি চরিত দেখিয়া আমারও অন্তরে, মোহ আসি ঘিরিতেছে যেন বেগ ভরে। সুরগণ নাহি জানে তোমারও মহিমা, কি প্রকারে আমি তাহা করিব বর্ণনা। পৌরোহিত্য কার্য হয় মন্দ অতিশয়, নিন্দা করে স্মৃতি আর পুরাণ নিজয়। এই কার্য লইতে লাগে করি অস্বীকার, বিধাতা দিলেন আশা ওহে গুণাধার। পরমাত্মার অনাকৃতি হবেন বশ্চাতে, জন্মিবে ভূপতি রূপে রঘুর কোলেতে। এই কথা এমন তখন হইবে লাভ জানিবে তোমার, এ কথা শুনিয়া তবে করিনু স্বীকার। যাহারে পাইতে লোক যাগ যজ্ঞ করে, ধর্ম কর্ম ব্রহ্ম আদি করে সমাদরে। তাহারে করিব লাভ এই সে কারণ, পৌরোহিত্য রঘুবংশে করিনু গ্রহণ। পরাপ্রীতি জন্মে যদি তোমারও চরণে, সাধনের ফল তাহা শাস্ত্রের বিধানে। মলা যদি মলে ফেলি ধৌত করা যায়, মলা নাহি ছুটে কভু জানিবে তাহায়। জল বিলোড়ন গরিঘৃত নাহি নিলে, ধুইতে যদ্যপি ইচ্ছা ভিতরের মলে। প্রেম ভক্তি জল দিয়া যাইবে ধুইতে, ভিতরের মলা অর্থাৎ ময়লা তবে যাইবে তাহাতে। যার মন রত হয় চরণে তোমার, দক্ষ হয় সেই জন জগত মাঝার। সর্বসুলভ ক্ষণযুত জানিবে তাহারে, অধিক বলিব কিবা তোমার গোচরে। আর একটি বর মাগি তব ঠাঁই, কৃপা করি রঘুরায় দেও মোর তাই। জন্ম জন্ম তব পদে প্রেম যেন রয়, এই ভিক্ষা তব পদে ওহে দয়াময়। এত বলি ঋষিবর করেন প্রস্থান, দয়া সন্ধু রামচন্দ্র সুখে ভাসমান। ভরতাদি ভ্রাতাগণ আর হনুমানে, সঙ্গীত লইয়া প্রভু পুলকিত মনে। নগর বাহিরে পুনঃ করেন গমন, যথা আছে অশ্বগজ রথ গণন। সবার প্রশংসা করি প্রভু দয়াময়, নানাবিধ দান দেন যেন যাহা ইচ্ছা হয়। সর্বশ্রম হারি বটে রঘুকুল ধন, অনুভব তবু যেন করেন বলিলেন শ্রম। তাম্রেরও কানন যথা অতি মনোহর, সেই স্থানে উপনীত হন রঘুবর। ভরত বসনপাতি দিল তাহারে, বসিলেন রঘুবর তাহার উপরে। পরম যতনে সেবা করে ভাতৃগণ, পবন তনয় করে বসিয়া বিজন অর্থাৎ বসিন একাধারে। প্রেমে কণ্টকিত হয় হনুকলে বর, প্রেম শ্রুণীরে ভাসে নয়ন যুগল। ভাগ্যহীন হনুতুল্য কেবা আছে আর, রামপদে অনুরাগী অন্তর যাহার। অনুকৃত সেবা আর প্রেমের কাহিনী, পুনঃ পুনঃ নিজ মুখে কহে রঘুমুনি। আজ এই পর্যন্তই। শুনছেন উত্তরাখণ্ডে শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণে উত্তরাখণ্ড। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা
বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।